আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমির ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল, অনেক বন্ধু রিকোয়েস্ট করেছিলেন 30,000 টাকার মধ্যে একটা ফুল পিসি বিল অফার দেখানোর জন্য, কিবোর্ড মাউস মনিটর সহ, এবং অবশ্যই AMD প্রসেসর হতে হবে, AMD Ryzen 5 এর একটা প্রসেসর হতে হবে। সব বন্ধুদের প্রতি শ্রদ্ধা রেখে, যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন, সবসময় রিকোয়েস্টটা আমরা রাখার চেষ্টা করি। আর আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে ফুল একটা পিসি বিল নিয়ে আসছি মাত্র 29,900 টাকা দিয়ে। আর এই প্রসেসরের সাথে অন্যান্য কী কী কোম্পানি রেখেছে আপনাদের পছন্দের, চলুন একটু দেখে নিন। AMD Ryzen 5 4600G Cisco 1211 ক্যাশমি রেনোরে গ্রাফিক্স এই প্রসেসর রেডি করা আছে। অনেক ইউজাররা Ryzen 5 5600G এই প্রসেসরটাতে একটা পিসি বিল করেন, বাট অনেকের বাজেট থাকে না ওই প্রসেসর দিয়ে একটা পিসি বিল করার। যেহেতু কোর এবং থ্রেড সেম, ক্যাশ মেমোরি আপনি একটু কম পাবেন, পারফরমেন্স মোটামুটি কাছাকাছি পেয়ে যাবেন। বিকল্প হিসেবে যাদের বাজেট একটু কম আছে তারা অনায়াসে Ryzen 5 4600G এই প্রসেসরতে পিসি বিল করতে পারেন। 30,000 টাকার মধ্যে এটা ভালো পিসি হয়ে যাবে। আর আজকে আমি Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি এই প্রসেসরের সাথে কম্বিনেশন করে পারফরমেন্স যাতে একটা ভালো পাওয়া যায়, সব কিছু চিন্তা করে আমি এই মাদারবোর্ডটা দিয়ে অফারটা নিয়ে আসছি বায়োস্টার ব্র্যান্ডের। আপনারা সবাই খুবই অবগত যে বায়োস্টারের ব্র্যান্ডটা অফিসিয়াল একটা মাদারবোর্ড এবং কান্ট্রি ভ্যালু হচ্ছে তাইওয়ান। যেহেতু অফিসিয়াল মাদারবোর্ড এবং ভালো একটা কান্ট্রি অরিজিন, ম্যানুফ্যাকচার চায়না বাট কান্ট্রি অফ অরিজিন হচ্ছে তাইওয়ান, নিশ্চিন্তে আপনারা বায়োস্টারের মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে পারেন। আর একটা মজার বিষয় হচ্ছে আমরা অনেক মাদারবোর্ড দিয়ে এই বায়োস্টার দিয়ে অনেক পিসি সেল করেছে, বাট একটা মাদারবোর্ডও ওয়ারেন্টি ক্লেম হয় না, ওয়ারেন্টিতে আসে নাই। সো আপনারা নিশ্চিন্তে বায়োস্টার মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে পারেন। 2টা র্যাম স্লট, একটা M.2 স্লট, HDMI এবং BGA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে, গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এবং অনেক ইউজারদের VGA পোর্ট সহ একটা মাদারবোর্ডের প্রয়োজন হয়, যদিও আমি আজকে HDMI পোর্ট সহ মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি। অনেকে হয়তো এই মনিটরটা নাও নিতে পারেন, আগে থেকে মনিটর বাসায় আছে, শুধু CPUটা নিতে পারেন। এই জন্য আপনাদের অবগতির জন্য বলছি যে এই মাদারবোর্ডটাতে HDMI এবং BGA 2টা পোর্টই পেয়ে যাবেন, 2টা সুবিধা পেয়ে যাবেন। বায়োস্টারে A520mAh এই মাদারবোর্ডে পিসি বিলে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, OCBC ব্র্যান্ডের, OCBCর এক্সট্রিম 8GB 32 মেগাহার্টজ একটা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। বাজেট অনেক কম, পারফরমেন্স অনেক ভালো, খুবই পছন্দ করেন সব ইউজাররা। OCBCর এক্সট্রিম 8GB 32 মেগাহার্টজের এই র্যামটাই পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি OCBCর MFL 300 এই মডেলের 256GB একটা NVMe দিয়েছি। এই NVMe পারফরমেন্সটা অনেক ভালো, যেহেতু নতুন আসছে বাজারে, পারফরমেন্সটা ভালো, রিড স্পিড ভালো, 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আর সব কিছু চিন্তা করে, বাজারের কথা চিন্তা করে OCBCর MFL 300 এই মডেলের 256GB NVMeটা পিসি বিলে আমি ইনক্লুড করেছি। NVMe পাশাপাশি খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি, ভেলোডপ ব্র্যান্ডের, ভেলোডপ BT BM300 এই মডেলের মিনি টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। তারা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ একটা কম্পিউটার কেসটার, একটা গেমিং কম্পিউটার কেসটান কম বাজারের মধ্যে তাদের জন্য এটা ভালো পছন্দ হবে। আর আমি আপনাদের সবার পছন্দের কথা চিন্তা করে এই কম্পিউটার কেসটা দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে সুন্দর RGB স্টিক্স আছে, সাইডে ফুল টেম্পার গ্লাস এবং পিছনে একটা RGB ফ্যান সহ, সাইডের টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং ইনবিল পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা আপনারা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, কম্পিউটার কেসের পাশাপাশি যেহেতু আমি বলেছি যে পুরো অফারটা আমি মনিটর সহ নিয়ে আসছি, স্টার্সের 19 ইঞ্চি LED একটা মনিটর দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। তারা কম বাজারের মধ্যে একটা ভালো মানের চাইনিজ ব্র্যান্ডের LED মনিটর চান 19 ইঞ্চি, তাদের জন্য একটা ভালো পছন্দ হবে। পারফরমেন্স অনেক ভালো, লুকসটা অনেক সুন্দর এবং কমপ্লেন খুবই কম, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে এবং সাথে HDMI কেবল সহ এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন, 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে স্টারেক্সের 19 ইঞ্চি LED এই মনিটরটা পিসি বিলে রেখেছি। মনিটরের পাশাপাশি খুব সুন্দর একটা USB কিবোর্ড রেখেছি, লজিটেক ব্র্যান্ডের, লজিটেকের K120 এই মডেলের USB একটা কিবোর্ড রেখেছি। অফিসিয়াল একটা কিবোর্ড হবে, পারফরমেন্স অনেক ভালো এবং সাথে 3 ইয়ার্স ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি লজিটেকের M90 এই মডেলের USB একটা মাউস রেখেছি। বন্ধুরা, 29,900 টাকা থেকে Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। এবং যারা 30,000 টাকার মধ্যে একটা পিসি বিল করতে চান মনের মতো করে, তাদের জন্য একটা আদর্শ একটা পছন্দ হবে, একটা বাজেট ফ্রেন্ডলি একটা পিসি হবে। আর যারা এই বাজারের মধ্যে এই কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল করতে চান, ইচ্ছা পোষণ করেছেন, নিতে চান, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে 4, সুভাষচন্দ্র শিল্পভবন, লিরফুট, ঢাকা। সাপ্তাহিক 4 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিনে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ারও করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দেবো। যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ওলির কথা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।